হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো দীঘাতে আমাদের আজকে সেকেন্ড ডে। তো এখন যাবো হচ্ছে মোহনায়, সেই জন্যই উঠে পড়েছি। 4:30টার সময় ওঠার কথা ছিল, অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু 4:30টার সময় উঠতে পারিনি। যাই হোক 5টার সময় উঠে পড়েছি। আর হাজব্যান্ড আমার আগে উঠে রেডি হয়ে চলে গেছে, ও সামনেই বিচে বলছে তোমরা রেডি হয়ে আসো। আর মাম্মা যে এখনও ওঠেনি, তো আমি ফ্রেশ হয়ে তারপরে মাম্মাকে তুলবো, রেডি করব। তো এই যে ঝটপট একটু রেডি হয়ে নিয়েছি, আর মাম্মাকেও রেডি করে দিয়েছি, কিন্তু ও ঘুমাচ্ছে যেহেতু কালকে মানে খুব ক্লান্ত ছিল আর কি, সারাদিন ঘুমায়নি সেরকম। তো এখন ওকে জাস্ট রেডি করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো এই যে টোটো করেই আমরা যাচ্ছি, তো দেখতে থাকো। মোহনায় হাওয়া দিচ্ছে, জামা কাপড় ঠিক থাকছে না। তো মাম্মা আর ওর পাপা মিলে দেখো কী সব জোগাড় করছে। আর এই যে তারপরে একটা সাদা কাঁকড়া দেখতে পেলাম, তো মাম্মা এটা দেখে না আর কিছুতেই কোল থেকে নামছিল না, ভাবছে যদি পায়ে এসে কামড়িয়ে দেয় কি অবস্থা। তো অনেক বুঝিয়ে ওকে বলা হলো যে এগুলো এমনি কিছু করবে না, তুমি তো জুতো পরে আছো। তো তাও ওর পাপার কোলে কোলেই গিয়েছে। তো আসার সময় আবার সমুদ্রের ধার দিয়ে যখন নিয়ে আসছিলাম, জলটা আসছিল, তখন আবার ভালো মতন করে হেঁটে এসছে, কিন্তু যাওয়ার সময় এইখান দিয়ে কিছুতেই ও যেতে চাইছিল না, জানি না কেন। তো আমাদের ব্যাড লাক যে আমরা সানরাইজটা দেখতে পেলাম না। তবে যাই হোক, মানে কেউই দেখতে পায়নি, মেঘ করছিল, যেহেতু বললামই আমরা যতদিন ছিলাম ওখানে বৃষ্টিও হয়নি, আবার খুব রোদও ছিল না, মেঘ করছিল, ওই জন্যই ঘোরাতে তো আমাদের খুব ইজি হয়ে গেছে, কিন্তু সানরাইজটা দেখতে পাইনি। তো যাই হোক, যে কোনো একটা তো হচ্ছে। তো এখানে কিছু আমরা ছবি তুলে নিলাম। আর মাম্মা যেহেতু কোল থেকে নামছিল না, ওই জন্য নিচে আর বেশি নামতে পারেনি পাথরে, কারণ ওকে নিয়ে নামা সম্ভব না। তো তারপরে দেখো আমরা এই যাওয়ার সময় না, জলটা তো দূর ছিল না, দোকানপাটগুলো আরও এদিকে ছিল, যেই জল চলে এসছে দোকানপাটগুলো আবার নিয়ে চলে গেছে ওইদিকে। আমাদের এখানে ঘোরা কমপ্লিট। তো রুমে যাওয়ার আগে ভাবলাম একটু চা খেয়ে যাই, যেহেতু সকালে এসছি কিছু খাওয়া হয়নি। চাটা এত বাজে ছিল, বিস্কিটটা খেয়ে আমি পুরো চাটা ফেলে দিয়েছি। জাস্ট মানে যেরকম আমরা আগের দিন স্নান করেছিলাম, সেই জলটা মুখে ঢুকছিল, যেই রকম টেস্ট ছিল ঠিক সেই রকমই টেস্ট, চায়ের আলাদা করে টেস্ট ছিল না। যাই হোক, মানে কপালটা খারাপই যাচ্ছে। এইবার হচ্ছে যাব হোটেলের দিকে, তখন দেখছি কোনো টোটো যাবে না। মানে হঠাৎ করে শুনছি যে এই যে দেখতেই পাচ্ছ বিচ ম্যারাথন হবে, তো সেই জন্যই রাস্তাতে দেখছি সব চেয়ার পেতে বসে পড়েছে। হট করে বলছে যে আর কোনো গাড়ি ঘোড়া এখানে আসবেও না, যাবেও না, যারা এসছে সব হেঁটেই যাবে আর কি, না তো বসে থাকতে হবে। তো এবার আমরা কতক্ষণ বসে থাকবো, অনেকক্ষণ ঘোরা হয়েছে, আর রোদ উঠে যাচ্ছিলো, ভালোও লাগছিল না, ভোরবেলায় গিয়েছি। তো আমরা কি করব, হাঁটতেই সমুদ্রের ধার দিয়ে চলে এলাম রুমে, কাছেই ছিল, কিন্তু তাও সকালবেলায় মাম্মাকে অতটা হাঁটানো সম্ভব না। এবার কোলে নিয়ে ওর পাপা এসে যে ঘাড়ে নিয়ে আসতে হয়েছে আমাদেরকে, একটু অসুবিধাই হয়েছিল। আগে থেকে জানলে আমরা সেইভাবে মানে প্ল্যানিং করতাম, কিন্তু যাই হোক কিছু করার নেই, এখন গেছি, এখন আসতেই হবে। আর যেই টোটোতে আমরা গিয়েছিলাম তাকেও ফোন করা হলো, সে বললো যে কিছুক্ষণ বসলে তারপরে আমরা যেতে পারবো। তো আমরা আর বসিনি, হেঁটেই চলে এসেছি। খুব একটা দূরে ছিল না, তবে মাম্মাকে কোলে নিয়ে মানে সম্ভব হচ্ছিল না হাঁটাটা। তো তারপরে দেখো এখানে চলে এসেছি আমরা, হোটেলের কাছেই আমাদের এই স্ট্যাচু টাইপের করা আছে। তো এখানে কিছু ছবি তুলে একটু ঘুরে তারপরে আমরা রুমে চলে গিয়েছিলাম। ঘুরে চলে এলাম মোহনা থেকে। তো এখন একটু রেস্ট নিচ্ছি। ব্যাপার হচ্ছে গেলাম তো ভালো কথা, তো আসার সময় ওখানে ওই ম্যারাথন হচ্ছিলো, তো সব টোটো মানে গাড়ি সব বন্ধ। যারা রিজার্ভ করে আর কি গেছে তারাই শুধু আসতে পারবে, বাদ বাকি কোনো গাড়ি আসছিল না। তো হেঁটে এমনি আসা যায়, তবে মাম্মাকে কোলে নিয়ে, তার মধ্যে আবার হচ্ছে আমরা জার্নি করে এসেছি, মানে ঘুরছি না, তো অতটা এমনি মর্নিং ওয়াকের মতন হাঁটা যায়, একটুখানি গরমের মধ্যে চাপি হয়ে গেছে। যাই হোক ঘুরে একবারে আমরা যে হোটেলটা আছে সেই মানে বিচ দিয়ে একদম পুরো মোহনা থেকে ওইরকম ধার ধরে চলে এলাম হোটেলটায়। আসার আগে এখানে একটা পার্ক ছিল, সেখানেও ঢুকেছিলাম একটু, কালকে যাওয়া হয়নি পুরোটা, তো আজকে ঘুরে নিলাম। আর এখন টিফিন নিয়ে চলে এসেছি, লুচি তরকারি পাঠিয়েছে, দেখি কী আছে। হাজবেন্ড নিচে আছে, লিজ ভাইদের ঘরে, মাম্মার আমি এলাম, একটু ফ্রেশ হলাম, আর রুমটা একটু পরিষ্কার করে দিল, তো ওই জন্য আমি চলে এলাম।
সব পড়ে আছে এদিক ওদিক। তো পরিষ্কার করে গেল রুমটা এখনই। আর মাম্মা এখন গ্লুকন্ডি খাচ্ছে। তো তারপরে আমরা সকালে ব্রেকফাস্ট করে তারপরে একবারে স্নান। তার একটু নিতে বলছি, তুমি বেশি নিয়ে নিয়েছো? মাম্মা হচ্ছে গ্লুকন্ডি শুধু শুধু খেতে ভালোবাসে, জল দিয়ে ছাড়া। একটু জল দিয়ে খেয়েছে, এখন শুধু শুধু খাচ্ছে। তো তারপরে আবার আমরা 10টার দিকে হয়তো বেরাবো, তালসারি আর কোথায় যাবে, যাই হোক। তো এখন স্নান টান করে আজকে বেরাবো ভাবছি, কারণ সমুদ্রে স্নান করবো না আজকে। না না, এখন যেতে হবে না, পরে যাবো। খাওয়া দাওয়া করে নিই, রেস্ট নিয়ে ড্রেসটা চেঞ্জ করে আবার যখন বেরাবো তখন আবার দেখা হচ্ছে। এই সকালবেলায় উঠেছি, ভালো লাগছে না। তো এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। তো এই যে রেডি হয়ে গেছি। আজকে এই যে শার্টটা পরেছি আর এই হট প্যান্ট। তো এতক্ষণ একটু রুমটা ক্লিন করলাম, মানে সব গোছগাছ করলাম, বেডটা ক্লিন করে দিয়েছি। এই যে মাম্মাও রেডি, মাম্মা স্নান করে রেডি, আমার স্নান কমপ্লিট। এখানে এই যে পড়ি। তো চলো তো নিচে যাই। ওরা হচ্ছে সব আর কি দাদা ভাই, হাজবেন্ড আর সঞ্জয়দা মিলে গিয়েছে বাজারে। তো মাছ আনতে গেছে, মাছ নিয়ে এসে রান্না করতে দেবে, আমরা ঘুরে আসবো, ঘুরে এসে খাওয়া দাওয়া করবো আর কি। তো চলো, আর লাগেজটা মোটামুটি রেডি করে দিলাম, যেগুলো পরবো সন্ধ্যাবেলা সেগুলো এখানে বের করে রেখেছি। আর বাদ বাকি তো কেমন লাগছে বলো, এইভাবে একটুখানি সাজলাম। চুল তো মানে বাইরে যাচ্ছে, উড়ে মুড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। তো এরকম করে এখন করেছি। পরে যে গার্ডার নিয়ে নিয়েছি হাতে, আর তিনটে এই যে চশমা, আমার হাজব্যান্ডের মেয়ে। হাজব্যান্ডেরা সব গেছে মাছ কিনতে, ওরা আসলে আমরা বেরিয়ে যাবো। আমরা পুরো রেডি। তো চলো নিচে দিদিভাইদের ঘরে যাই, দেখি ওরা কী করছে। চলো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি আর খাওয়া দাওয়া করে একেবারে এসেছি। তো এখানে দাঁড়ানো হয়েছে, কাজু আর কি বিক্রি করছে বাচ্চাগুলো, তো ওদেরকে দেখে দাঁড়ানো হয়েছে। ফল যেটা এটার থেকে অনেক প্রসেস আছে, তবে নেওয়া হলো। তো তারপর আমরা এই যে চলে এসেছি এখন তালসারিতে। তো এই যে এখান থেকে এখন আমরা স্কুটি, বাইক যে যেরকম আর কি নেয় সেগুলো ভাড়া নিয়ে নেবে। তো এই যে আমরা সব নিয়ে নিয়েছিলাম বাইক। তো 4টে বাইক নেওয়া হয়েছিল আমাদের। তো এখন চলো আমরা যাব ওই দিকটাতে লাল কাঁকড়া দেখতে। তো দেখতে থাকো। আমরা ছিলাম যে ওই জন্য ঢুকে যাচ্ছিল বেশি ভিতরে, বললাম না, না থাকলে তখন হয়। আরে কামড়াবে না, ভালো করে ধরো, শুধু মাথাটা ধরো। ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। একটা উল্টো করো, সোজা করো। আমার ক্যামেরাটা দে, আমার ক্যামেরাটা দে। কত পার করা যাবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দাও, ছেড়ে দাও, ভয় পেয়ে গেছে। না না, চোট খেয়েছে। তুমি চাপ রেখে না, এখানে ছাড়ো, একটা ছবি তুলে দাও। দিদি এখানে বসো, এখানে বসো। তো তালসারি থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি আর একটা বিচে। Don't let regret it, make me your only one. You choose it, don't lose it, don't let confuse it. Only then you begun. Feel like that. Feel like.
তো এই যে আমাদের ব্রিজ ঘুরতে ঘুরতে আইসক্রিম খাওয়াও হয়ে গেল। তো মেঘ ওয়েদার মানে ছিল, তো বেশ ভালো লাগছিল। আর মাম্মারা তো দেখতেই পেলে, তো মানে মাম্মা বলছে বসবো বিচের মধ্যে বসবো, মানে জল খাটার ইচ্ছে আর কি। তো যেহেতু জামা নিয়ে যায়নি, ওই যা একটুখানি পায়ে আসছিল, আর প্রচুর স্টারফিশ ছিল বিচটাতে। তো তারপরে এই যে সন্ধ্যেবেলায় এসে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন হচ্ছে রেডি হয়ে আবার যাচ্ছি সামনেই বিচে বসে থাকবো, আর একটু মার্কেটে যাব, ঘোরাঘুরি করব। তো তারপরে এই যে চলে এসেছি বিচে। আর হাজব্যান্ড কী করেছে, আমরা বসে বসে গল্প করছি, ও একবার এক এক রকম খাবার নিয়ে নিয়ে আমাদেরকে গিয়ে দিচ্ছে যে টেস্ট করো। তো ওইটা আমরা আর ঘুরিনি, ওই ঘুরে ঘুরে সব দেখেছে আর নিয়ে এসেছে। তো এই যে প্রথমে শুরু হয়েছে পাপড়ি চাট দিয়ে, আর মাম্মারা এই যে পপকর্ন খাচ্ছে। তো তারপরে বিচে দেখো কত লোক, প্রচুর লোক, মানে গোটা বিচের এরকম উপর নিচ দিয়ে প্রচুর এরকম লোক সব বসে আছে। আর সমুদ্রটা দেখার মজাই আলাদা রাতে। তো ভীষণ সুন্দর লাগছিল। আর যত খাবার টাবার সব বিক্রি হচ্ছিল, ফুচকা থেকে শুরু করে আইসক্রিম, যা আর কি হয় সবই বিক্রি হচ্ছিল সামনেই, কোথাও যেতেও হবে না। তারপরে এই যে আমার ইচ্ছা ছিল পমফ্রেট মাছ খাওয়ার, যেটা আমার ফেভারিট মাছের মধ্যে একটা। তো সেইটাই আর কি হাজব্যান্ড নিয়ে এসেছে, একটা পমফ্রেট মাছ, আর সবাই মিলে আমরা টেস্ট করেছি। তবে একটু গন্ধ ছিল, মানে যারা পছন্দ করে না তাদের ভালো লাগবে না, তবে আমার ভালো লেগেছে। তো আমি আর পৌলমি মিলেই খেয়েছি মাছটা। তো তারপরে হচ্ছে নিয়ে এসেছিলো গ্রিল চিকেন। তো এইটাও হচ্ছে সবাই মিলে টেস্ট করেছি। তো পেট পুরো ফুল হয়ে গেছে, সমুদ্র দেখতে দেখতে ডিনারও হয়ে গেছে, মানে এমন সব খাওয়া হয়েছে। তো তারপরে মামা আর বড় ভাগ্নি মিলে এগ রোল খেয়েছে। তো বলছিল হাজব্যান্ড তোমার জন্য নিয়ে আসবো, না আমাদের জন্য আনতে হবে না, আমাদের পুরো পেট ফুল, তো তোমরাই খাও। তো ওরা দুজন মিলেই খেয়েছে। তো ভাবলাম আমরা এবার অনেক খাওয়াখাওয়ি হলো আর সমুদ্র দেখা হলো, এবার যাই একটু মার্কেটে ঘুরে আসি। তো বাবা বলেছিল শঙ্খ নিয়ে আসতে, সেইটাই আর কি দেখছিলাম অন্য কিছু নেওয়া যায় নাকি। তো আমরা প্রথম দিন গিয়েছিলাম বাঁ দিকটাতে মার্কেটে আমাদের হোটেল থেকে, এবার আজকে এসেছি ডান দিকটাতে। তো এই যে এখানেও একটা গেট মতন করা আছে, আর বসার জায়গাও করা আছে। সবাই এখানে, অনেক রাত হয়ে গেছিলো, যেহেতু আমাদের হোটেল থেকে কাছে, যাওয়ার কোনো মানে গাড়ি করে যেতে হবে না, ওই জন্য কোনো চিন্তা নেই। অনেকক্ষণ আমরা বসে টসে গল্প করছিলাম, বেশ ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো। আর এখানে এই যেরকম করে কিছু সাজানো আছে, তারপর প্রচুর দোকানপাট সাইড দিয়ে। আর দেখো একটা দোলনার দোকান ছিল, বেশ সুন্দর সুন্দর দোলনা ছিল, কিন্তু এই নিয়ে আসাটাই একটা ব্যাপার, তো ওই জন্য আর নিলাম না। তারপরে একটা আমরা বসেই ছিলাম, গল্প করছিলাম, বাচ্চা ছেলে এসেছে। এই যে কানেরগুলো আমরা খুব একটা পরি না, তবে মানে ওকে দেখে এত মায়া লাগলো আমাদের, আর মানে কি বলবো। তো সবাই মিলে আমরা নিলাম 4-5টা কানের ওর থেকে। তো তারপরে যেটা নেওয়ার ছিল কি শঙ্খটা, ওটা নিয়ে নিলাম এই যে দোকানটা থেকে। আর দেখো দোকানটায় কত মানে শাখা, কত রকমের শাখা, তো ভালো হবে কি হবে না, দোকান থেকে চলে আসবো, তখন খারাপ হলে তখন আর কিছু করার নেই, ওই জন্য আর নিলাম না। আর এই ব্যাগের দোকানটা আমাদের হোটেলের একদম গলিতেই। তো মানে বেড়ানোর সময় ঢোকার সময় না প্রায় লক্ষ্য করি, আর ভীষণ সুন্দর সুন্দর ব্যাগ আছে। তো আমি আর লোক সামলাতে পারলাম না, একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো এই যে এই ব্যাগটা নিয়ে নিয়েছি। তো তারপরে আমরা চলে এসেছিলাম রুমে। তো একেবারে মাম্মাকে নিচে খাইয়ে একদম চলে এসেছি ওপরে, আর তারপরে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন শুয়ে পড়বো। তো সকালে আমরা বলেছিলাম যে মানে বাজার করতে গেছে, রান্না করতে দেবে, আমরা এসে খাবো, কিন্তু সেরকম হয়নি, আমরা খেয়ে দিয়ে একেবারে গিয়েছিলাম। তো মাছের ডিম, চিংড়ি মাছ, চিকেন সব নিয়ে এসেছিলো। তো এরকম বাজার করে নিয়ে এসে মানে রান্না করার লোক থাকে, তো ওদেরকে পয়সা আর কি দিয়ে দিতে হয়, ওরা রান্না করে দেয়। আমরা রুমে বেশ ভালোই খেয়েছিলাম, কিন্তু সেটার আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমরা কালকের দিনটাও আছি, আর আমাদের মধ্যে থেকে মানে সঞ্জয়দা চলে যাবে কালকে সকালে, আমরা যাবো রাতে। তো কালকে দিনটাও এনজয় হবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এই ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন গুড নাইট।